সবচেয়ে সহজ পদ্ধতিতে খাসির মাংস রান্না করে দেখাবো, দুর্গন্ধের কোনো গন্ধই থাকবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো সুস্থ নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছি হেলদি অ্যান্ড টেস্টি কুকিং রেসিপিতে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। যারা ভিডিও পেজ থেকে দেখছেন অবশ্যই পেজ লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 700 গ্রাম মতো খাসির মাংস। একটু ছোট করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা হাফ টেবিল স্পুন পরিমাণ। আমি যেহেতু টিস্পুন দিয়ে দিচ্ছি, দুইবার দিয়ে দিলাম। এবার দিচ্ছি আদা বাটা হাফ টেবিল স্পুন থেকে কিছুটা কম। দিয়ে দিচ্ছি বাদাম বাটা 1 টিস্পুন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 টিস্পুন। হলুদের গুঁড়া হাফ টিস্পুন থেকে কিছুটা বেশি দিয়েছি। ধনিয়া জিরার গুঁড়া 1 টিস্পুন। এবার দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 1 টেবিল স্পুন মতো টক দই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মিহি কুচি করে কাটা পেঁয়াজ, হাতে একটু মথে দিয়ে তারপর সমস্ত উপকরণ মাংসের সাথে খুবই ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আরও একবার মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখাই ভালো। এতে করে মশলাটা ভালোভাবে মাংসের ভেতর পর্যন্ত যায়। ঢেকে না রাখলেও কোনো সমস্যা নেই, ঝটপট রান্না করা যাবে। এবার আমি চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। এখানে খাওয়ার যে কোনো তেলই ব্যবহার করা যাবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, 2টো লবঙ্গ, 2টো এলাচ, অল্প একটু দারচিনি এবং 2টো তেজপাতা দিয়ে নিয়েছি। মশলাগুলো হালকা একটু ভেজে নিচ্ছি তেলে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের সাথে কষিয়ে একটু ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা ছাগলের মাংস। এবার মাংস ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংস কষিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এবার হাঁড়ির কিনারা থেকে মশলাগুলো একটু কাটি দিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি প্রেসার কুকারের ঢাকা। 4টে সিটি দিয়ে নেব, এতেই কিন্তু মাংস সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে 4টে সিটি দেওয়ার পর তারপর আমি এই ঢাকাটা খুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখনই মাংসটা দেখতে কত ভালো লাগছে আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এতে আরও অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঢেকে সেদ্ধ করে নিচ্ছি আরও কিছুক্ষণ। সবশেষে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি অল্প একটু টালা গরম মশলা গুঁড়া। দেখলেন তো, রান্না করতে কিন্তু তেমন কোনো উপকরণ অতিরিক্ত ব্যবহার করা হয়নি বা ঝামেলাও কিছু ছিল না। কিন্তু আমি শিওর করে বলছি, এই রান্নাতে ছাগলের মাংসের বাজে কোনো গন্ধ পাওয়া যাবে না। খুবই সুস্বাদু হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকে এই ছাগলের মাংস আমি পরিবেশন করছি লাল আটার রুটি দিয়ে। চাইলে আপনারা পোলাও রুটি, দোসা যে কোনো কিছু দিয়ে জম্পেশ খেতে পারবেন এই মাটন কারি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।